হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই বাংলা মেডিসিন রিভিউ ইউটিউব চ্যানেলে। তো আজকের মেডিসিন রিভিউয়ে এমন একটি মেডিসিন সম্পর্কে, এমন একটি সিরাপ সম্পর্কে আলোচনা করব যেটা ড্রাই কফের ক্ষেত্রে ভালো ফল দিয়ে থাকে, শুকনো কাশির ক্ষেত্রে ভালো কাজে আসে। তো আজকে জানবো সেই সিরাপটির সঠিক ব্যবহার সম্পর্কে, অর্থাৎ কোন কোন কন্ডিশনে ডাক্তারবাবুরা সাজেস্ট করে থাকেন এই সিরাপটিকে নেওয়ার জন্য, এর সঠিক ডোজ কী কী সাইড ইফেক্ট দেখা দিতে পারে এই সিরাপটি খাওয়াকালীন, কোন কোন ব্যক্তিদের এই সিরাপটিকে দেওয়া যাবে না, এবং এই সিরাপটি আমাদের শরীরে কিভাবে কাজ করে, এর মোড অফ অ্যাকশান কী, এর মেকানিজম অফ অ্যাকশান কী, সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজকের আলোচ্য বিষয় যে সিরাপটিকে নিয়ে, যেটি হলো গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির অ্যাসকোরিল ডি প্লাস সিরাপ সম্পর্কে, যার কম্পোজিশন, যার মূল উপাদানগুলি হলো ডেক্সট্রোমেথারফান হাইড্রোক্লোরাইড, ফেনিলেফ্রাইন হাইড্রোক্লোরাইড ও ক্লোরোফেনিরামাইন ম্যালিয়েট। তো আজকে জানবো তার সঠিক ব্যবহার সম্পর্কে, কোন কোন কন্ডিশনে ডাক্তাররা সাজেস্ট করে থাকেন সিরাপটিকে নেওয়ার জন্য। তো আগেই বললাম যে এটিকে ড্রাই কফ অর্থাৎ শুকনো কাশির ক্ষেত্রে ডাক্তাররা সাজেস্ট করে থাকেন। তাছাড়া কমন কোল্ড, অ্যালার্জিক রাইনাইটিস, স্নিজিং, থ্রট ইরিটেশন অর্থাৎ নাক দিয়ে জল ঝরা, হাঁচি, কাশি, গলায় অস্বস্তি ভাব, এইসব সমস্যাগুলো ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই সিরাপটিকে সাজেস্ট করে থাকেন নেওয়ার জন্য। তো আজকে জানবো এর মধ্যে থাকা উপকরণগুলো, এর মধ্যে থাকা উপাদানগুলো কিভাবে কাজ করে। তো প্রথমে যে উপাদানটি আছে ডেক্সট্রোমেথারফান, যেটি একটি অ্যান্টিটসিভ ড্রাগ, কফ সাপ্রেসেন্ট। এটি কী করে, আমাদের মস্তিষ্কে থাকা যে কফ সেন্টার, সেই কফ সেন্টারের অ্যাক্টিভিটিকে রিডিউস করার কাজ করে এবং এভাবে আমাদের কফ নিঃসরণকে কমিয়ে দেয়। তো এতে থাকা 2 নম্বর যে উপকরণটি, যেটি হলো ক্লোরোফেনিরামাইন ম্যালিয়েট, যেটি একটি অ্যান্টিহিস্টামিন ড্রাগ অর্থাৎ অ্যান্টি অ্যালার্জিক। এটি কী করে, আমাদের শরীরে থাকা হিস্টামিন রিসেপ্টরগুলিকে ব্লক করার কাজ করে। আমাদের যে মাস্ট সেল, যার মধ্যে ইনফ্লামেটরি মিডিয়েটর রূপে হিস্টামিন থাকে, সেই হিস্টামিন যাতে করে সেই তার রিসেপ্টরের সঙ্গে মিলিত না হতে পারে সেই কাজটি করে। অর্থাৎ আমাদের অ্যালার্জি যাতে না দেখা দেয়, অ্যালার্জিক রিয়াকশান না আসে, সেটিকে আটকানোর জন্য রিসেপ্টরগুলিকে ব্লক করার কাজ করে, যার ফলে আমাদের নাক দিয়ে জল ঝরা, চোখ দিয়ে জল ঝরা, হাঁচি, কাশি, এইসব সমস্যাগুলি কমতে থাকে। এছাড়াও এতে থাকা যে ফেনিলেফ্রাইন হাইড্রোক্লোরাইড, যেটি একটি ডিকনজাস্ট্যান্ট হিসাবে কাজ করে, অর্থাৎ আমাদের যে নাকের ব্লাড ভেসেলস, সেই ব্লাড ভেসেলসের সোয়েলিংকে রিডিউস করার কাজ করে, সোয়েলিংকে কমানোর কাজ করে, যার ফলে আমাদের নাক বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যাগুলিকে ধীরে ধীরে ঠিক করতে থাকে। এইভাবে কাজ করে এই সিরাপটি। তো কী কী সাইড ইফেক্ট দেখা দিতে পারে সিরাপটি খাওয়াকালীন? যে মোস্ট কমন সাইড ইফেক্টগুলো দেখা যায় এই সিরাপটি খাওয়াকালীন, যেমন হচ্ছে বমি বমি ভাব, মাথা যন্ত্রণা, পেটে অস্বস্তি ভাব, ঘুম ঘুম ভাব, পেচ্ছাবে অস্বস্তি, শরীর দুর্বল মনে হওয়া, এইসব সমস্যাগুলো দেখা দিতে পারে। তো কাদের কাদের এই সিরাপটিকে দেওয়া যাবে না? বিশেষ করে যাদের অ্যাজমা আছে, অ্যাজমা পেশেন্টদের দেওয়া যাবে না, সিওপিডি পেশেন্টদের দেওয়া যাবে না, ক্রনিক পালমোনারি অবস্ট্রাকটিভ ডিজিজ যাদের আছে সেসব ব্যক্তিদের এই সিরাপটিকে দেওয়া যাবে না। এছাড়া গর্ভবতী মা ও স্তনদানকারী মায়েদের এই সিরাপটি দেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে সতর্কতার সাথে ব্যবহার করতে পারেন। তো কোন ডোজে সিরাপটিকে ব্যবহার করবেন? দেখুন, একজন ব্যক্তির ডোজ নির্ভর করে সেই ব্যক্তির শরীরের কন্ডিশান, তার রোগের কন্ডিশান, তার বডি ওয়েট, সমস্ত কিছুর উপর নির্ভর করে। তাই ডোজের ক্ষেত্রে ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই একবার পরামর্শ করে নিতে হবে। আপনার শরীরের কন্ডিশান অনুযায়ী, আপনার রোগের কন্ডিশান অনুযায়ী ডাক্তারবাবু আপনার জন্য ডোজ সিলেক্ট করবেন। সেই সিলেক্ট করা ডোজে আপনাকে সেই সিরাপটিকে সেবন করতে হবে, যার ফলে আপনি সঠিক কাজটি পাবেন।
অন্যথায় সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, এই ছিল অ্যাসকোরিল ডি প্লাস সিরাপ সম্পর্কে একটি ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি কোনো উপকার এসে থাকে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে মেডিসিন রিলেটেড, হেলথ রিলেটেড অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।